Bismillahirrahmanirrahim. Now viewers, welcome to my channel. আপনাদের আপনার পরিবারকে শুভ জামাই ষষ্ঠী। আজকে আমি এই জামাই ষষ্ঠী উপলক্ষে নিয়ে এসেছি মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগের নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি নিয়েছি রুই মাছের মাথা আর পেটির দুটো পাতলা পিস। সেটিকে আমি একটি কড়াই নিয়েছি। কড়াইয়ে 1 কাপ মুগ ডাল ভেজে নিচ্ছি। হালকা করে ভাজবেন, তারপরে ভালো করে ওয়াশ করে নিলাম। ওয়াশ করে নিয়ে এবার সেটিকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। একটা সিটি দিলেই হয়ে যাবে, বেশি আমরা সেদ্ধ করব না। এতে দিয়ে দিচ্ছি 1/2 কাপ জল। এবার দিয়ে আমি সেটিকে 1 সিটি দিয়ে দেব। এবার এই মাথাগুলোকে আমি ভেঙে নেব। টুকরো টুকরো করে নিলাম পিসগুলোকে হালকা একটু। এবার আবার একটি কড়াই নিয়েছি। কড়াইয়ে আমি 3 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে এলে আমরা এবার তাতে মশলা অ্যাড করব। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেল লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাকে এনকারেজ করার জন্য। অনেক এনকারেজ করেছেন, অনেক ভিউয়ার্স এসেছে, আমি খুব খুশি। তো আজ জামাইষষ্ঠী উপলক্ষে আমি এই রেসিপিটি নিয়ে আসলাম। এখানে দিয়ে দিচ্ছি একটি বে লিফ, তেজপাতা, 2 শুকনো লঙ্কা, 2 কাঁচা লঙ্কা, 1 চিমটে জিরা। এইটিকে একটু ফ্রাই করে নেব। এতে দিয়ে দিচ্ছি আমি একটি বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ লাল হয়ে আসলে তখনই করবেন, ভালো করে ফ্রাই করবেন। দেখুন পেঁয়াজগুলি বেশ লাল হয়ে গেছে। এবার আমরা এতে মশলা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা 1/2 চা চামচ। যেহেতু আমি লঙ্কা আগে অ্যাড করেছি সেই জন্য আমি এখানে, যদি আপনারা একটু বেশি ঝাল খেতে চান তো ঝাল যেমন আপনাদের ইচ্ছে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। বেশ ভালো করে মশলাগুলোকে ভাজবেন, কেন আদা রসুন যখনই আপনি অ্যাড করবেন তখনই কিন্তু মশলা কিন্তু কড়াইয়ের গায়ে লাগবে। তো সেই জন্য এবার সেটিকে ভালো করে ভাজতে থাকতে হবে। একটু করে মশলা অ্যাড করবেন, একটু করে ভাজবেন। প্রয়োজন পড়লে একটু জল দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এটি একটি মিডিয়াম সাইজ পেঁয়াজ বাটা আমি নিয়েছিলাম, সেটি পেঁয়াজ বাটা আমি দিয়ে দিয়েছি। দেখুন মশলাগুলো বেশ ভাজা হয়ে এসেছে, আমার মশলার গা থেকে তেল বেরিয়ে গেছে। এবার তাতে দিয়ে দেব আমি 1/2 চা চামচ হলুদ গুঁড়ো। আমি গোটা হলুদকে গুঁড়ো করে নিই, এখানে আমাদের মিল আছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো এই গোটা হলুদ যখনই হয়ে যায় এবার আমাদের মশলা ভাজা হয়ে গেছে। আমি এখানে মুগ ডাল দিয়ে দিলাম
সেদ্ধ হয়ে গেছে আমাদের মুগ ডাল। হাফ সেদ্ধ করবেন, বেশি সেদ্ধ করবেন না, নইলে গলে যাবে পুরো, যেন গোটা গোটা থাকে। দেখুন আমাদের বেশ সুন্দর হয়ে এসেছে। এবার আমি মাছের মাথাটি অ্যাড করে দিলাম। আপনারা যদি চান তাহলে মাছের মাথাকে মশলার সাথেও ভাজতে পারেন। বেশ আমাদের মুড়ি ঘন্ট রেডি। আমি যেটি হলুদ গুঁড়োর কথা বলছিলাম, আমাদের খাঁটি হলুদ গুঁড়ো, সেই জন্য একটু দিলেই রং হয়ে যায়। আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, 1/4 কাপ, কেন একটু শুকিয়ে এসেছিলো, জলটা কম ছিল। আপনারা গরম জল দেবেন, উষ্ণ গরম জল দেবেন, নইলে ডালের গা থেকে জল আলাদা হয়ে যায়। বেশ আমাদের হয়ে গেছে। এবার গ্যাসটিকে আমরা অফ করে দেব। তাতে এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার পরিবেশন করুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফিজ।